আজকে আমি একটা গ্রাইন্ডার অর্ডার করেছি। এখানে কফি গ্রাইন্ডার লেখা, বাট এটা দিয়ে আমি যত ধরনের স্পাইসেস, যেমন হচ্ছে মানে যত আমরা গরম মশলা ইউজ করি, লাইক এলাচ, দারচিনি, স্টার আনিস, যত কিছু আছে সব কিছুই গ্রাইন্ড করতে পারবো। তো দেখি এটা কীরকম। এটার অনেক রিভিউ দেখেছি আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, কারণ এখানকার গুঁড়া মশলা আমার কাছে ভালো লাগে না। যেমন একদমই ভালো লাগে না সেটা হচ্ছে জিরা পাউডার। একটা চামচের সাথে কি দেখি এটা, এরপরে হচ্ছে আসলে এটার অনেক রিভিউ দেখেছি যে এটা অনেক সুন্দর ব্র্যান্ড হয়। আবার আমি দেখলাম যে এটা কিনে অর্ডার করে বাংলাদেশে হচ্ছে সাপ্লাই করা হচ্ছে, যেরকম মানে যাতে মানুষ ইউজ করতে পারে ব্র্যান্ড হিসেবে। তাও আবার এটা সেল হচ্ছে 10,000 টাকা দিয়ে। তো এখান থেকে আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। এক এক টাইমে এক এক ধরনের প্রাইস হয়, আবার যাদের ডিসকাউন্ট কোড আছে তারা একটু কমে পেয়ে যাবে। আমার ডিসকাউন্ট কোড ছিল। তো এই যে এটার সাথে এইটা, এই যে কাগজটা, তো আমি এটার ব্যবহার দেখেছি অলরেডি ভিডিওতে। এই হচ্ছে এটার সাথে দুইটা দিবে। এটা যেটা অ্যাড করা আছে এটা হচ্ছে গ্রাইন্ডার, মানে যেটা শুকনা মশলা সেটাই গ্রাইন্ড করার জন্য। কাপগুলো ছোট, একটু একটু করে দিয়ে ইউজ করতে হবে আর কি। আর এটা হচ্ছে যেটা বাটা মশলা আমরা পানি দিয়ে ইউজ করি, লাইক আদা, রসুন বা পুদিনা পাতা, হোয়াট এভার, বাট ছোট হলেও কিন্তু অনেক ধরনের অনেক কাজেই লেগে যায়। তো এই যে এটা হচ্ছে 2টা কাপ দেয়, দেখেন এই যে ওনার খাবারের জিনিস দেখা একটু দাঁড়াবো। তো আসলে এই যে হচ্ছে মেশিনটা, এটাতে বসাবো। দেখো, আমাকে দেখাতেই দিচ্ছ না তোমরা, দাঁড়াও একটু ওয়েট করো বাবা। এটা জাস্ট এখানে এটা বসিয়ে ওই যে এই যে শুরু হয়েছে তোমার মুখে দেওয়া। এটা জাস্ট দাঁড়াও, আমাকে দেখাতে দাও একটু, আমি তোমাকে দিব, একটু ওয়েট সারফারাজ। জাস্ট এখানে বসিয়ে আর এখানে এটা লাগিয়ে জাস্ট চাপ দিলেই এটা লাগিয়ে হয়ে যাবে। তো অনেক শখ করে কিনেছি, যখন ইউজ করব আমি অবশ্যই আপনাদের সাথে এটা রিভিউ শেয়ার করব। আমি অবশ্য রিভিউ দেখেই কিনেছি এটা। এই যে প্যাকেজিং, এখানে হচ্ছে সব কিছুই দেওয়া আছে, ওয়ারেন্টি। আর অ্যামাজন থেকে যেহেতু নিয়েছি, এটা হচ্ছে 30 দিনের রিফান্ড আছে। আর যদি কোনো প্রবলেম হয় আমি এটা হচ্ছে আবার চেঞ্জ করে নিতে পারবো। তো এটা হচ্ছে আজকের আমার পারচেস। ওরা দুইজনই পাগল হয়ে গেছে এগুলো পায়া। এই আব্বু, তোমার খাবারের জিনিস এনেছে এগুলা? তো এই যে হচ্ছে আজকের মতো আমার পারচেস। আপনারা হয়তো বা এটার নাম জানতে চাবেন। এটার নাম হচ্ছে শারডোর কফি গ্রাইন্ডার। এখানে মাল্টি ফাংশনাল আছে। তো এটার মধ্যে যখন গিয়েছিলাম ভিতরে দেখেছি অনেক মশলাও করা যায়, এটার পিকচার দেওয়া ছিল। আর আমি অলরেডি তো এটার ভিডিও দেখেছি। তো এই যে হচ্ছে মেশিনটা, অনেকে এখান থেকে পারচেস করে হচ্ছে বাংলাদেশে অনেক সেল করে। তো নর্মালি যদি বাংলাদেশ থেকে এইটা কিনতাম, ওই যে মানুষ মানে বাংলাদেশ থেকে যদি কেনা হতো, ওই সবাই পাঠানোর যে চার্জ, প্যাকেজিং সব কিছু মিলিয়ে এটার প্রাইস পড়ে যেত 10,000, আরও বেশি হতে পারতো, আমি জানি না আসলে। আর এখানে হচ্ছে যেহেতু এখান থেকে কিনেছি, আমার কোনো চার্জ দেওয়া লাগে নাই, আমি জাস্ট হচ্ছে এটার প্রাইসটাই দিয়েছি। আর ডেলিভারি চার্জ ছিল আমার ফ্রি, প্লাস প্রমোশনাল কোডও ছিল আমার কাছে। তো এই তো, আল্লাহ হাফিজ। ও আরেকটা জিনিসও পেলাম ভিতরে, এটা হচ্ছে 2 ইয়ার্সের ওয়ারেন্টি কার্ডও দিয়েছে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমি এটা চেঞ্জ করে নিতে পারবো। তো এই তো, আল্লাহ হাফিজ।